হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটি গেম প্লে ভিডিও নিয়ে। আজকে আমি খেলতে যাচ্ছি FPS ব্যাটলগ্রাউন্ড। আমি অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করি না, কারণ আমি অনেক এখনও সিক আছি। তো তোমরা যদি সাবস্ক্রাইব না করতে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্টও করে দিও। আর তোমরা সাবস্ক্রাইব করলে নতুন ভিডিও বানাতে মোটিভেট হবো। আর কি আর বলবো, তারপরে আর ভিডিও বানানোর চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। আমি সিঙ্গেল মোডেও খেলবো, মাল্টিপ্লেয়ার খেলবো। ফার্স্টে মাল্টিপ্লেয়ার খেলি। মাল্টিপ্লেয়ারে সবসময় ব্ল্যাক ফোর্ট সিলেক্ট করি লোকেশনে। স্টার্ট। Let's go. আমাদের ম্যাচ আমি খেলেছি। ফার্স্ট টাইম টিমটা থাকবো। Oh yeah. I need help. কি ছিল ভাই এটা? শট মারাই খতম। Yes. Heads up. I guess that was fun. থাকবে না, আর মান সম্মান থাকবে না মানে অর্থাৎ Damn it. যারা আমার সাথে খেলতে হবে তারা তো আমরা হচ্ছে কি দেখে ওরা হাসবে, যারা মান সম্মান Pretty থাকবে। good. যাই হোক, Pretty good. Wasted. আমাদের দিকে 7 কিলস হয়ে গেছে। শট দিয়েছি, Wow. শট। I guess that was fun. শট তিনটা লেগে দিয়েছি। গেম ল্যাগ করেছে। Damn. ওয়াও, ওয়াও হয় মরে গেলাম। That was fun. Damn it. What the hell? একটা চিন্তা হয়ে গেল। ওরা এত চিংড়ি প্লেয়ার ওদের Don't দলের do মধ্যে। that. What the hell? আমরা 14 আর এখন 8। Yeah. Damn. ওয়াও ছিল, এত সুন্দর কিল ছিল। আমার নিজে দিয়ে দিল, ওয়াও ছিল। যাই হোক, তো আমি এখন কি এত পাত্তা দিচ্ছি না, আমার মনে করছি তুমি মুখ আমার ইগনোর করে মুখটা ফেরা চলে গেল রে। Don't do that. Damn. কিছু মনে গেল না। তো যাই হোক, ওই দিয়ে পড়ে গেলে মরে গেল, এমন কিছু করার নাই। আমার 21 কিলো এখন 10-এ পড়ে আসি। Wow. Yes. আমার থেকে এখন প্রো আছে। Fire. No. এই যে এটা হচ্ছে আমার প্রোগ্রামিং করি মরে যায়, বুঝেছেন? আরে নোট করতে That was fun. নোট করলে I need help. যদি থাকতো না সবসময়, আর ইনফিনিটি হেলথ, তাহলে তো কত ভালো হতো। যাই হোক, আমাদের টাইম শেষ, আমি আর মারবো না। ভিক্টরি, আমি করছি 10 কিল, করছি 10 কিল, রিওয়ার্ড পেয়েছি 2000 টাকা মাত্র। আচ্ছা, এই যে আমি MVP হয়ে গেছি, মানে সবচেয়ে প্রো। বট করছে 3, আমার টিম এ হেনরি করছে 4, আরসলান আব্বাস করছে 8, আমি ডেভিল বয় প্রো প্লেয়ার করছি 10। টিম বিটা নাই বললাম, তোমাদের যদি দেখার ইচ্ছা দেখে নাও। তো এখন আমি খেলবো সিঙ্গেল মোডে। সিঙ্গেল মোডে হ্যাঙ্গার থাকবে না ডাকপুর ব্ল্যাক ফোর্ট? হ্যাঙ্গার থাক। That was fun. What the hell?
এখন এটা কি রে ভাই আমার কিছু বুঝতে পারে মনে হয় আমার খেলা ভালো আছে যেমন কিছু বলে না আরে ভাই এই গানটা থাকতো আরে আর নিব না কোনো গান সমস্যা আছে ভাই রে কত লাগছে ভাই সবচেয়ে ফালতু গান বলছি একদম ফালতু একটা গান এই গানটা আগে নয় সমস্যা নেই অনেক কথা বলে এবার করতে পারবেন যে মাটা আপনার হাত ওই মারা যে আর এদিকে আরে ভাই Reloading. Hello guys. Reload. Sorry. Headshot. Wasted. I guess that was fun. Sorry. Pretty good. আগে তো তাও টাইগার লাগার সাথে সাথে সব আমাকে রিডাক্ট রাখা একটা কিল থেকে ভিডিও করলে মেরে খাবো প্রত্যেকে মাছটাকে কষ্ট করে যাই হোক মাত্র 2টা স্টার যাই হোক আজকের গেম প্লে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো লাইক করবা তোমরা যদি লাইক না করো তাহলে কি হবে একটা লাইক করো নিজের ছোটো ভাই মনে করে যাই হোক আমার ভিডিও যদি আজকে তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো তুমি যদি সাবস্ক্রাইব করো নতুন ভিডিও বানাতে মোটিভেট হবো আর আমি যদি সুস্থ হয়ে যাই তাহলে আমি ট্রাই করবো জলদি জলদি ভিডিও আপলোড দেওয়ার তো আজকের জন্য এতটুকুই আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততদিন পর্যন্ত